ভাও মোমো এবার খোদ কসবার রামলাল বাজারে। একদম তোমরা যারা রামলাল বাজারে থাকো তারা অবশ্যই ভাও মোমোর এই আউটলেটটা ভিজিট করো। দোকানটা কিন্তু জাস্ট সুন্দর করে সাজিয়েছে, গেলে কিন্তু একটা অ্যাস্থেটিক্স ভাইব পাবে। এছাড়া রয়েছে নানা রকমের অফার, কিন্তু অফারটা আপাতত এখন নেই, ওটা ডিসেম্বরের 25 অবধি ছিল। এখন যেরকম অনলাইনে অর্ডার করলে 99-এর মোমো পাবে সেগুলো রয়েছে। এছাড়া ওখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। তো অবশ্যই যাও, যারা কসবায় থাকো, হালতুতে থাকো, কাস্টপাড়াতে থাকো, তারা অবশ্যই যাও, ভিজিট করো। তো আমি নিয়েছিলাম 99-এর যে হিমালয়ের মোমোগুলো হয় সেগুলো। খেতে কিন্তু খুব ভালো ছিল, একদম গরম গরম বানিয়ে দেবে। আর যারা কাস্টপাড়া থাকো তারা কাস্টপাড়া থেকে গড়ফার দিকে যেতে গিয়ে তোমাদের বাস সাইডে পড়বে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে।